আমরা আজকে এসেছি একটা লেবানিজ হালাল ফুড রেস্টুরেন্টে। একটা চিকেন প্লাটার, একটা হচ্ছে বিফ প্লাটার। এই যে আমাদের টাকোগুলোও কিন্তু চলে আসছে। Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palms. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free. You know I'm addicted to you, and it's twisted you've been gifted with the evil voodoo. Got me coming back for more. আমরা আজকে এসেছি একটা লেবানিজ হালাল ফুড রেস্টুরেন্টে লাঞ্চ করার জন্য। তো এখানে কি ধরনের হালাল ফুড পাওয়া যাচ্ছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। Oh, everything is like a test. I better not text or আজকে আমরা লাঞ্চ করার জন্য চলে এসেছি একটা লেবানিজ মেক্সিকান হালাল ফুড স্টোরে। আজকে যেহেতু সানডে, তো সানডের লাঞ্চটা ভাবলাম একটু বাইরেই কোথাও করি। তো চলে এসেছি লেবানিজ রেস্টুরেন্টে। তো আপনাদেরকে দেখাচ্ছি এখানে কি ধরনের হালাল ফুড পাওয়া যায়। So if I play dead, will you regret everything that you did, that you said? I don't think you understand what you're doing, and my heart's black and blue from the bruising. I feel like when I'm with you I'm losing. I feel like you think that this amusing, sitting there gaslighting and confusing. Was it me? Is it me? Am I deluded? I'm the one who's always sorry, the conclusion. Even though I offer all of the solutions, I wish you loved me like I love you, it's stupid. When I'm alone with you I never feel lucid. I wish I wasn't struck by Cupid. I wish when I first saw you I knew this. আমরা খাবার অর্ডার দিয়েছি, একটা চিকেন প্লাটার, একটা হচ্ছে বিফ প্লাটার, আরেকটা নিয়েছি টাকো। তো টাকোটা এখনো আসে নাই, টাকো আসলে আপনাদেরকে আবার দেখাচ্ছি। এইগুলো সব খাবারই কিন্তু হালাল। আর রেস্টুরেন্টের নাম তো আগেই বললাম, ফাতেমাস গ্রিল। এই যে আমাদের টাকোগুলোও কিন্তু চলে আসছে। টাকোটা দেখতে তো খুবই ডেলিশিয়াস লাগছে। এখন খেয়ে দেখি টাকোটা কেমন। টাকোটা কেমন লাগছে? আছে ভালোই, লেবানিজ ফুড তো একটু টেস্টটা একটু অন্যরকম, কিন্তু ভালোই লাগছে, খারাপ না। তোমার কেমন লাগলো? ভালো। আমরা মাত্র খাওয়া দাওয়া করে বের হলাম। আসলে লেবানিজ ফুড ভালোই লাগলো, একটু অন্য ধরনের টেস্ট। আসলে মাঝে মাঝে একটু টেস্ট পরিবর্তন করা উচিত, এই জন্য আজকে ট্রাই করলাম লেবানিজ ফুড। খুবই ভালো। আর আপনারা যারা ক্যালিফোর্নিয়ায় আছেন তারা ফাতেমাস গ্রিলে এসে লেবানিজ ফুডটা ট্রাই করতে পারেন, ভালোই ফুডটা। আর এটা কিন্তু সম্পূর্ণ হালাল, সো আপনারা ট্রাই করতে পারেন। খাওয়া দাওয়া শেষে ভাবলাম একটু গ্রোসারিও করে যাই। সামনেই একটা গ্রোসারি স্টোর আছে, তো দেখি এখানে কি পাওয়া যায়।
টুকটাক গ্রোসারি করা শেষ। আসলে আজকে ভিডিওটা খুবই ছোট, খুব বেশি কিছু ভিডিও করিনি, জাস্ট খেতে এসেছিলাম, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম, আর গ্রোসারিও করে ফেললাম এই ফাঁকে। তাহলে আজকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ। I don't think you understand what you're doing, and my heart's black and blue from the bruising. I feel like when I'm with you I'm losing. I feel like you think that this amusing, sitting there gaslighting and confusing. Was it me? Is it me? Am I deluded? I'm the one who's always sorry, the conclusion. Even though I offer all of the solutions, I wish you loved me like I love you, it's stupid. When I'm alone with you I never feel lucid. I wish I wasn't struck by Cupid. I wish when I first saw you I knew this.